আজকে ক্লাস 3 দ্য বার্ড ফ্যামিলি 2 করব। আগের দিন বলতে আগের ভিডিওতে আমরা করেছিলাম দ্য বার্ড ফ্যামিলি পার্ট 1, আজকে পার্ট 2। তো ঝটঝট করে আমরা আগে পড়াটা দেখে নিই। গলা খুব খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগেছিল। তো চলো, একটু হয়তো অসুবিধা তোমাদের হবে, তারপরও ভিডিও না দিলেও তো নয়। আচ্ছা, দেখা যাক। এভরি ডে মাদার বার্ড ব্রিংস ফুড ফর দ্য বেবি বার্ডস। প্রত্যেক দিন মা পাখি বাচ্চা পাখিদের জন্য খাবার নিয়ে আসে। দে আর ভেরি হাংরি, তারা খুবই ক্ষুধার্ত। দে ইট অ্যান্ড ইট অ্যান্ড ইট, তারা খায় এবং খেয়ে যায়। অ্যান্ড দে গ্রো, এবং তারপর তারা বেড়ে ওঠে এবং বেড়ে ওঠে। নাও দে আর ফ্ল্যাপিং দেয়ার উইংস বাট দে ক্যান্ট ফ্লাই। তারা এখন কি করছে? ফ্ল্যাপিং মানে কি করা? ডানা ঝাপটানো। তাহলে তারা তাদের ডানা ঝাপটাচ্ছে, কিন্তু তারা উঠতে পারে না। ফ্ল্যাপ ফ্ল্যাপ ফ্ল্যাপ, ডানা ঝাপটাও, ডানা ঝাপটাও, ডানা ঝাপটাও। ওহ ডিয়ার, ওয়ান বেবি বার্ড ইজ ফলিং আউট অফ দ্য নেস্ট। বলছে ও ডিয়ার, একটা বাচ্চা পাখি তো নেস্ট থেকে, অর্থাৎ বাসা থেকে পড়ে যাচ্ছে। ইট ফলস ডাউন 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 টু দ্য গ্রাউন্ড। এটি পড়ে যাচ্ছে কোথায়? না, মাটিতে। চিপ চিপ, হেল্প মামি হেল্প, ইট ক্রাইজ। তাহলে এটি চিৎকার করে কি বলল? কান্না করতে করতে বলল, চিপ চিপ, মা আমাকে সাহায্য করো। লিটল বয় ইজ ওয়াকিং আন্ডার দ্য ট্রি। একটা ছোট্ট ছেলে গাছটির নিচ দিয়ে হাঁটছিল। হি সিজ দ্য বেবি বার্ড অন দ্য গ্রিন গ্রাস। সে সবুজ ঘাসের ওপর বাচ্চা পাখিটিকে দেখতে পেল। হি পিকস আপ দ্য বার্ড, সে পাখিটিকে তুলে নিল। হি ক্লাইম্বস দ্য ট্রি, এবং সে গাছে চাপলো। অ্যান্ড পুটস দ্য বেবি বার্ড ইন দ্য নেস্ট। তারপরে সেই বাচ্চা পাখিটাকে বাসার মধ্যে রেখে দিল। চিপ চিপ, থ্যাংক ইউ ভেরি মাচ, ক্রাইজ দ্য লিটল বার্ড। ছোট্ট পাখিটি কি বললো? যে চিপ চিপ, থ্যাংক ইউ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, তারপর দেখো, সুন মাদার বার্ড কামস, খুব শীঘ্রই। সুন মানে হচ্ছে কি? শীঘ্রই। তাহলে শীঘ্রই মা পাখি ফিরে এলো। হি কাউন্টস দ্য বেবি বার্ড, সে কী করলো? বাচ্চা পাখিদেরকে গুনলো। কাউন্ট মানে হচ্ছে গোনা। 1 2 3, 1 2 3। অল দ্য বেবি বার্ডস আর ইন দ্য নেস্ট। সকল বাচ্চা পাখিরা কোথায় রয়েছে? নেস্টের মধ্যে, বাসার মধ্যে। মাদার বার্ড সেজ, মা পাখি বলল, থ্যাংক ইউ লিটল বয়, ইউ আর ভেরি কাইন্ড। কি বললো? ধন্যবাদ ছোট্ট বাচ্চা ছেলে, তোমাকে তুমি খুবই দয়ালু। কাইন্ড হচ্ছে কি? দয়ালু। দ্য লিটল বয় সিংস আ সং, ছোট্ট বাচ্চাটি একটা গান গাইলো। ডু অল দ্য গুড ইউ ক্যান, যা যা কিছু ভালো তুমি করতে পারো সেগুলো তুমি করো। ইন অল দ্য ওয়েজ ইউ ক্যান, যত রকমভাবে ভালো করতে পারো তুমি ভালো করো। ফর অ্যাজ মেনি অ্যাজ ইউ ক্যান, কারণ তুমি যতটা ভালো করতে পারবে। ফর অ্যাজ লং অ্যাজ ইউ এভার ক্যান। আচ্ছা, অর্থাৎ কি? যে তুমি যতটা পারবে তুমি ততটাই কি করবে? চিরকাল লক্ষ্যে ভালো কাজ করতে পারবে। লোকের জন্য কি করবে? না, ভালো কাজ করবে। তাহলে এটার মানে কি হলো? ডু অল গুড থিংস ইউ ক্যান, তুমি যতটা সম্ভব ভালো কাজ করো। ইন অল দ্য ওয়েজ ইউ ক্যান, যত রকমভাবে সম্ভব তুমি করো। ফর অ্যাজ মেনি অ্যাজ ইউ ক্যান, যতভাবে তুমি পারো, যতটা করতে পারো করো। ফর অ্যাজ লং অ্যাজ এভার ইউ ক্যান, যতদিন তুমি করতে পারো ততদিন ধরে তুমি ভালো কাজ করো। ঠিক আছে, তাহলে এক্সারসাইজগুলো দেখে নিই। 1 নম্বরে দেখো, একের দাগের একের কোয়েশ্চেন বলছে, হু ব্রিংস ফুড ফর দ্য বেবি বার্ডস এভরিডে। তাহলে বাচ্চা পাখির জন্য প্রত্যেক দিন খাবার কে নিয়ে আসে? কে খাবার নিয়ে আসে? তাহলে কি লিখব? মাদার বার্ড ব্রিংস ফুড ফর দ্য বেবি বার্ডস এভরিডে। হুয়ের জায়গায় খালি মাদার বার্ড লিখে দেবো। ঠিক আছে, তাহলে মাদার বার্ড ব্রিংস ফুড ফর দ্য বেবি বার্ডস এভরিডে। দেখো, একটা জিনিস লক্ষ্য করো, খুব কনফিউজিং ব্যাপারটা। পার্ট 2-তে খাবার কার জন্য কে নিয়ে আসে? পার্ট 2-তে মা নিয়ে আসে। আর পার্ট 1 যখন ছিল সেখানে খাবার কে নিয়ে আসতো? না, ফাদার বার্ড। ঠিক আছে, তারপরে দেখো 2 নাম্বার, হু ইজ ওয়াকিং আন্ডার দি ট্রি। গাছের নিচে দিয়ে কে হেঁটে যাচ্ছিল? তাহলে কি লিখবো? আ লিটিল বয় ইজ ওয়াকিং আন্ডার দি ট্রি। তাহলে হুয়ের জায়গায় আমি আনসারটা বসিয়ে দিলাম। ঠিক আছে, 3 নাম্বার দেখো, হু ইজ ফলিং আউট অফ দ্য নেস্ট। কে বাসা থেকে পড়ে যাচ্ছিল? আ বেবি বার্ড ইজ ফলিং আউট অফ দ্য নেস্ট। ঠিক আছে, 4 নাম্বার দেখো, থ্যাংক ইউ লিটল বয়, হু সেড দিস টু হুম। তাহলে কে বলেছিল থ্যাংক ইউ লিটল বয়? এই কথাটা বলেছিল মাদার বার্ড সেড দিস টু দ্য লিটল বয়। আচ্ছা, এরপর আমরা 2 দাগের কোশ্চেনগুলো দেখব। 2 দাগে ট্রু এবং ফলস করতে বলেছে। দেখো, এর যে কোশ্চেনটা রয়েছে, এর কোশ্চেন কি রয়েছে? মাদার বার্ড ব্রিংস ফুড ফর দ্য বেবি বার্ডস। মা পাখি বাচ্চা পাখিদের জন্য খাবার নিয়ে আসে। তাহলে এটা ট্রু। তারপর দেখো, দ্য বেবি বার্ডস আর নট হাংরি। এটা ফলস। আমরা প্রথমেই বললাম যে তারা ক্ষুধার্ত ছিল, তাহলে এটা ফলস। দ্য বেবি বার্ডস ক্যান ফ্লাই। আমরা কি বললাম? যে দে ক্যান নট ফ্লাই, তারা উঠতে পারে না, তাহলে এটাও ফলস। 2 বেবি বার্ডস ফল আউট অফ দ্য নেস্ট।
দুজন বাচ্চা পাখি পড়ে যাচ্ছিল বাসা থেকে, তা তো নয়, একজন বাচ্চা পড়ে যাচ্ছিল, তাহলে এটা কি? এটাও ফলস। লাস্টেটা দেখো ইয়ের দাগের, আ লিটল বয় পুটস দ্য বেবি বার্ডস ইন দ্য নেস্ট। ছোট্ট পাখি একটা মানে যে বেবি বার্ড ছিল, যে বাচ্চা পাখি ছিল, তাকে বাসায় রেখেছিল, তাহলে এটা হচ্ছে গিয়ে কি না ট্রু। 3 দাগে দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস অফ দ্য ফলোয়িং সং, ডু অল দ্য গুড ইউ ক্যান, ইন অল দ্য ওয়ে ইউ ক্যান, অ্যাজ for as many as you can, for as long as you, আচ্ছা for as long as ever you can, ঠিক আছে। তাহলে প্রথমটাই হচ্ছে গিয়ে কি গুড, ডু অল দ্য গুড ইউ ক্যান। 2 নাম্বারটা হচ্ছে ইন অল দ্য ওয়ে ইউ ক্যান, ফর অ্যাজ মাচ অ্যাজ ইউ ক্যান, আর লাস্টেরটা হচ্ছে ফর অ্যাজ লং অ্যাজ এভার ইউ ক্যান। দেখো মেক সেন্টেন্স রয়েছে, মেক সেন্টেন্সগুলো এক কাজ করি, মেক সেন্টেন্সগুলো আমি লিখে দিই, ঠিক আছে, তাহলে সুবিধা হবে। 1 মিনিট, আমি এগুলো লিখে দিচ্ছি। এগুলোকে লিখে দেবো আমি কমেন্ট সেকশনে। আর গ্রামার পোর্শন যেটা রয়েছে এটা বলে নিই। দেখো গ্রামার পোর্শনে রয়েছে কি, আন্ডারলাইন দ্য নাউন্স ইন দ্য সেন্টেন্সেস বিলো, যেগুলো নাউন সেগুলো আন্ডারলাইন করতে বলেছে। তাহলে আন্ডারলাইন করবো আমরা। প্রথমেই রয়েছে গিয়ে কি, যে বয়। 2 নম্বরে কি আছে, ট্রি। এইটাতে কি আছে, বেবি বার্ড। আর এখানে কি, নেস্ট। প্রথমটায় কি রয়েছে, মাদার বার্ড, তারপরটায় বেবি বার্ডস, ঠিক আছে। তাহলে যেগুলো যেগুলো আছে আমি আন্ডারলাইন করে দিলাম। এতে হচ্ছে বয়, ট্রি, বিতে হচ্ছে গিয়ে 2 নম্বর হচ্ছে বেবি, মানে বেবি বার্ড পুরোটাই, আর এখানে হচ্ছে নেস্ট। 3 নম্বর হচ্ছে মাদার বার্ড আর বেবি বার্ডস, ওকে। আচ্ছা, এরপর দেখো 6 দাগের কি বলছে, 6 দাগের বলছে চুজ দ্য ওয়ার্ড ইন দ্য ব্র্যাকেটস টু কমপ্লিট দ্য সেন্টেন্স, দ্য বেবি বার্ডস আর কি হবে না ফ্ল্যাপিং। তারপর 1 বেবি বার্ড ইজ ফলিং আউট। 3 নাম্বার কি, এ বেবি বয় পিকস আপ দ্য বার্ড, দ্য বেবি বার্ডস ইট অ্যান্ড গ্রো। লাস্টেরটা মাদার বার্ড কাউন্টস দ্য বেবি বার্ডস, ঠিক আছে। সরি। তো এই ছিল তোমাদের বার্ড ফ্যামিলি পার্ট 2 এর কোশ্চেন উত্তরগুলো। আমি তোমাদের ফার্স্ট কমেন্টে পিন করে দিচ্ছি 4 দাগের যে কোশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ মেক সেন্টেন্স রয়েছে, প্রত্যেকটা মেক সেন্টেন্স কমেন্ট বক্সে আমি পিন করে দিচ্ছি, সেখান থেকে তোমরা সেন্টেন্সগুলো দেখে নিও। পরের ভিডিও হবে ক্লাস 4-এর ভিডিও হবে বাংলার ওপর, তারপরে ক্লাস 3 বাংলা, এবং তারপর ক্লাস 4-এর ইংরাজি।